আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বিভিন্ন সময় আমাকে রিকোয়েস্ট করে জানাচ্ছেন যে কিভাবে একটা ডাক্টিং ডিজাইন করতে হয়, কিভাবে আমরা নতুনরা কিভাবে আমরা এইচভিসি ডিজাইনের প্র্যাকটিস করব। প্রথমে আমাদের কোন কাজগুলো শিখতে হবে তাদের জন্য আসলে আমি একটা সুন্দর একটা ভিডিও তৈরি করতেছি। তো যারা শিখতে চান, শিখতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আসলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। আর তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আসলে শেখানোর জন্য প্রথমে একটা এখানে তো আসলে কমপ্লিট একটা ড্রয়িং এখানে দেখলে আসলে বুঝবেন না নতুনরা, তাদের জন্য আমি একটা সিঙ্গেল একটা ড্রয়িং এখানে করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে দেখেন যে আমি কিছু জিনিস আসলে আগে থেকে করে রেখেছি। তো কিভাবে করলাম এই জিনিসটা আমি আসলে আপনাদের শিখাবো। প্রথমত ধরেন আমরা এই রেড কালারের যে গ্রিলগুলো দেখছেন, এই গ্রিলগুলো হচ্ছে আমরা এফসিউ রিটার্নের জন্য, ধরেন যে এই রুমটা পুরো একটা সিলিং করা থাকবে, এখানে একটা গ্রিল থাকবে, এখানে একটা গ্রিল থাকবে, একই সাইজের গ্রিল চারটা, আর এখানে একটা গ্রিল, এখানে একটা গ্রিল, এই দুইটা সাপ্লাই গ্রিল দিয়ে বাতাস সাপ্লাই করবে আর এই দুটাতে রিটার্ন করবে। তো এটা আসলে কিন্তু বাস জাস্ট আপনাদের বোঝানোর জন্যই একটা ডিজাইন করা হচ্ছে, যাতে আপনারা ডাক্টিংটা কিভাবে করি সেটা শিখতে পারেন। তাহলে আমাদের প্রথমে করতে হবে কি, তো আমরা তো জানি যে কমার্শিয়াল বিল্ডিং এ যে এফসিউ গুলা ব্যবহার করা হয়, সেই এফসিউ গুলাতে 400 সিএফএম এ 1 টন ধরা হয়, এবং কি স্ট্যান্ডার্ড একটা সাইজ হচ্ছে 400 সিএফএম এ 1 টন। তাহলে আমার হবে কি, এই 4 টন এফসিউর জন্য এখানে আমার 1600 সিএফএম বাতাস বের হবে। হওয়ার পরে হবে কি, এখানে একটা টি বের হয়ে এইদিকে আসবে 800 সিএফএম, এইদিকে আসবে 800 সিএফএম। এখানে আমি এই জিনিসটা আসলে আমি দিচ্ছি, এখানে 800 সিএফএম বের হবে। হওয়ার পরে তাহলে আমরা ডাক্টের সাইজটা এখন কি করব, আমরা এই জন্য আমরা ডাক্ট সাইজার হিসেবে আমরা মেকোয়ারি যে সফটওয়্যারটা, ফ্রি সফটওয়্যার পাওয়া যায়, এই সফটওয়্যারটা আমরা ধরে নেব। নেওয়ার পরে আমরা ধরেন যে এখানে আমরা 1600 সিএফএম দিয়ে দিলাম, আর এখানে আমরা ভেলোসিটি ধরলাম 1200 সিএফএম, আর হাইট আমি যেহেতু 12 আগে থেকে দিয়ে রেখেছিলাম, এই 12 যদি দিই তাহলে আমার 12/17, এখানে দেখতে পাচ্ছেন এর ফিকশন লস আসতেছে, হেড লস যেটাকে আমরা ফিকশন লসও বলতে পারি, সেখানে 0.134। ওকে, তাহলে আমরা এই ডাক্টের সাইজটা 12/18 করতে পারি। তারপর আমরা একই জায়গায় এইদিকে 800 সিএফএম বাতাস যাবে, এইদিকে 800 সিএফএম বাতাস যাবে, তাহলে আমরা এখানে 800 সিএফএম, এখানে 800 সিএফএম আমরা লিখে নিলাম। নেওয়ার পর আমরা করবো কি, ভেলোসিটিটা এখানে একটু কমায় ধরবো। এই কমায় কেন ধরতেছি, এই জন্য আমি আলাদা একটা আপনাদের ক্লাস নেব, যদি আপনারা আগ্রহী থাকেন, আর যদি না থাকেন তাহলে আপনারা নিজেরা যদি বুঝেন তাহলে তো খুবই ভালো। তো এখানে ভেলোসিটিটা কোথায় কতটুকু ধরতে হয়, এর স্ট্যান্ডিং সাইজ কত, আমরা কোন জায়গায় ডাক্টিং ডিজাইন করার সময় কত ভেলোসিটি ধরবো, এই জন্য আপনাদের আলাদা একটা ক্লাস নেব। তো যেহেতু আমি এখানে 1000 ধরে ফেলেছি, এই ডাক্টের সাইজ আমার 12/10 এসেছে, তাহলে এই যে আমি লিখে রাখছি আগে থেকে 10/12, মানে কি 10টা আমরা হাইট ধরবো, 12টা আমরা চওড়া ধরবো। তারপর ওকে, আমার এই ডাক্ট সাইজের আর কোনো প্রয়োজন নেই। এখন তাহলে আমরা করবো কি, এই ডাবল লাইনে এই ডাক্টিংটা কিভাবে করতে হয় সেই জিনিসটা করব। প্রথমে আমরা এই লাইনটাকে সিলেক্ট করব, করার পরে আমরা অফসেট চেপে নিব, অফসেট বাটনে ক্লিক করব, ও ডাবল এফ লিখলে অফসেট আসবে। আসার পরে এখানে আমরা ক্লিক করে নিচের দিকে আমরা 9 ইঞ্চি নামাবো, উপর দিকে অফসেট হয়ে গেল। তারপর এখানে আমাদের করতে হবে কি, আমাদের করা লাগবে কি, এখানে আমাদের এই মাঝখানের লাইনটা আমাদের কেটে দিতে হবে। কাটতে হয় কিভাবে এটা আমরা জানি। তারপর আমরা এই রিডিউসটা করতে হবে এক্সির মুখ থেকে। রিডিউসের নির্দিষ্ট একটা সাইজ থাকে, আসলে রিডিউসের সাইজ কত করা উচিত, তো আমরা এখানে আনুমানিক একটা 2 ফিট ধরে নিলাম। তো আসলে এই রিডিউসের সাইজ কত হওয়া দরকার এই নিয়ে আপনাদের আসলে অন্য সময় একটা ভিডিও দিব। তো আপাতত আপনারা এটা দেখে নেন। তো এই জায়গায় আমরা কেন রিডিউসের সাইজটা এত করতেছি, জাস্ট একটু শেখানোর জন্য, যেহেতু ভিডিওটা যাতে লম্বা না হয়ে যায়, এই জন্য আমি আসলে আপনাদের খুব দ্রুত দেখাচ্ছি যে কিভাবে করলে ভালো হয়। আর এই জিনিসটা আমরা কি এখান থেকে শর্ট করে নেব, এখান থেকে এতটুকু এইভাবে আপনারা শর্ট করে নেবেন। এই আশা করি এখানে আপনারা বুঝতে পারছেন এতটুকু, এই রিডিউসারটা কিভাবে আঁকবেন। তাহলে আমার কালারটা আসলে লেয়ারটা অন্যরকম নেওয়ার, তো এই জন্য লেয়ারটা সেম করে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডাক্টের সাইজটা খুব সুন্দর একটা ডাক্টের শেপ এসে গেছে। আসার পরে আমরা এই ডাক্টের যে সাইজটা আমরা ডাক্টের ভিতরে দিতে পারি, বাইরেও দিতে পারি, এটা কোনো ব্যাপার না। আর তারপর আমরা এই সাইজটাকে 10/12 সেট আমরা চওড়া করব, ডাক্টের উইথ করব আমরা 12 ইঞ্চি, আর হাইট করব 10 ইঞ্চি। তাহলে আমাদের সেম আগের মতো
অফসেট বাটন চাপতে হবে। চাপার পরে এইদিকে আমরা 6 ইঞ্চি নিব, 6 ইঞ্চি নিব। তারপরে মাঝখানেরটা আমরা কেটে দিব এদিক দিয়ে। দেওয়ার পরে আমাদের এখন করতে হবে কি, এই এখান থেকে মাঝখান থেকে লাইনটা আমরা ট্রিম করে নিই। আর এখানে আমরা করব কি, ডাক্টের যে আমাদের এলবো শেপটা কিভাবে হবে অ্যাকচুয়াল, সেই জিনিসটা আমরা এখন এই সময় আপনাদের দেখাবো কিভাবে এলবোটা করতে হয়। প্রথমে আমরা এফ স্পেস আর স্পেস, এখানে আমি রেডিয়াসটা ধরে নিই 4 ইঞ্চি ধরলাম। ওকে, হয়ে গেছে। হওয়ার পরে আমরা এখান থেকে একটা লাইন টেনে নিব। এখান থেকে রেডিয়াসটা কত ধরতে হয় এর জন্য আমি আলাদা আপনাদের একটা ভিডিও দেব। জাস্ট এখানে শুধুমাত্র ডাক্টিংটা আঁকছি কিভাবে, এই জিনিসটা আপনাদের আমি শেখাচ্ছি। আর নেক্সট পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনারা যদি শিখতে আগ্রহী থাকেন যে কিভাবে ডাক্টিং প্রপার ডিজাইন করতে হয় পার্ট বাই পার্ট, তাহলে যদি আপনারা কমেন্ট করে জানান, যদি মনে করি যে না অনেকেই শিখতে আগ্রহী, তাহলেই আমি নেক্সটে এই বিষয় নিয়ে আমি আসলে আপনাদের সাথে ভিডিও আপলোড করব। তারপরে সেম দেখতে পাচ্ছেন, এই জিনিসটাকে আমরা এদিকে অফসেট করব, এই জিনিসটাকে এদিকে অফসেট করব। তাহলে সহজ পদ্ধতি, আর বিভিন্নভাবে করা যায়। তো আমি অফসেট করার জন্য আমরা 12 ইঞ্চিতে অফসেট করব, কারণ এই ডাক্টের সাইজ হচ্ছে 12 ইঞ্চি। এখানে 12, তো এটাও আমি 12তে করলাম। করার পরে আমরা সহজভাবে সুন্দর করে, আর অত কিছু করতে হবে না, জাস্ট আমি আশা করি দেখেন একটা সুন্দর একটা টি জয়েন হয়ে গিয়েছে। আপনারা তো এখন অনেকেই হয়তোবা যারা নতুন শুধুমাত্র AutoCAD বেসিক 2-1 টুলসের কাজ জানেন, তারাও হয়তোবা এখন ডাক্টিংটা করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা টি হয়েছে। হওয়ার পরে আপনি এখান থেকে এই ডাক্টের সাইজটা এখান থেকে এই মুখটা বন্ধ করে দিবেন। সরি, আমি আসলে এই লেয়ারটা আগে করে ফেলছি, এখন থাকুক। একই কথা, এটা তো কোনো বিষয় না। লেয়ার তো সিলেক্ট করে শুরু থেকে আমি যেহেতু ওইভাবে আগে থেকেই করে নিই, এখন করতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য আর করতেছি না। দেখেন সুন্দর একটা ডাক্টিং হয়ে গেছে। আশা করি আপনাদের আর এই বিষয়টা নিয়ে কোনো কনফিউজ নেই। আর রিটার্নটা যেহেতু আমাদের ফল সিলিং এর উপর ফল সিলিং থাকবে, রিটার্নটা অটোমেটিক এখানে ফলস রিটার্ন আসবে। আর যদি এখানে রিটার্ন ডাক্টিং করি, রিটার্ন ডাক্টিং করবো না আমরা, কারণ এইটুক এফসিউর জন্য রিটার্ন ডাক্টের কোনো প্রয়োজন হয় না। যদি এয়ার হ্যান্ডেলিং ইউনিট হতো, বিভিন্ন রুম একসাথে কন্ট্রোল করতাম, তাহলে অবশ্যই আমরা, অথবা সিলিং এর হাইট যদি সিলিং এর উপরেও অনেক স্পেস থাকতো, তাহলে আমরা রিটার্ন ডাক্ট করতাম। তাহলে সেই ক্ষেত্রে এই ডাক্টটা সেম ভাবে পিছনে আমরা এঁকে নিতাম, অথবা এখানে একটা মিক্সিং বক্স করে দুই দিক থেকে কানেক্ট করে নিতাম। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আর যারা ডিজাইন শিখতে ইচ্ছুক, ফ্রিতেই ডিজাইন শিখতে ইচ্ছুক, আপনারা যদি আমার এই ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনারা খুব সহজেই ডিজাইন শিখতে পারবেন। এছাড়াও যদি কেউ অফলাইনে আমার কাছে ডিজাইন শিখতে চান, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।